আজকে আমাদের ফার্মের সমস্ত ছাগলগুলোকে কৃমিনাশক ওষুধ প্রয়োগ করব। আর আজকে যে ওষুধটা আমরা প্রয়োগ করতেছি এটার নাম হচ্ছে হেলমাবেট। এটা হচ্ছে মেবেন্ডাজল গ্রুপের একটা ওষুধ। এটা সাধারণত গোল কৃমি, ফিতা কৃমি এইসব কৃমির বিরুদ্ধে খুব ভালো কাজ করে। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই কৃমিনাশক ওষুধটা গর্ভবতী ছাগলকেও দেওয়া যায়, অর্থাৎ এটা হচ্ছে টোটালি প্রেগন্যান্সি সেভ একটা কৃমিনাশক। হেলমাবেট ট্যাবলেটটা বুলাস আকারে পাওয়া যায়। তো একটা বুলাসের যে পরিমাণ ওষুধ থাকে এটা হচ্ছে 750 মিলিগ্রাম। ছাগলের বডি ওয়েট হিসাবে এই ওষুধটা প্রয়োগ করতে হয়। সাধারণত 50 থেকে 75 কেজি ওজনের জন্য 750 মিলিগ্রামের একটা ট্যাবলেটই যথেষ্ট। 25 কেজির উপরে যে ছাগলটা 25 থেকে 30 কেজি, সেক্ষেত্রে অর্ধেকটা ট্যাবলেট দিলেই যথেষ্ট। সেটা অর্ধেকটা ভেঙে গুঁড়ো করে বোতলে যেভাবে আমি দেখাইলাম এইভাবে খাইয়ে দিলে হয়ে যাবে।